শীত, গ্রীষ্ম, বর্ষা বাঙালির কাছে দার্জিলিং 12 মাসই জমজমাট। আর তাই ঘন ঘন দার্জিলিং যাওয়ার প্ল্যান মানেই ম্যালের কাছাকাছি বাজেট ফ্রেন্ডলি অ্যাকোমোডেশনের খোঁজ। অ্যান্ড ইন দ্যাট কেস ক্লক টাওয়ারের থেকে মাত্র 10 মিনিটের হাঁটা পথে ইউনিয়ন চার্চের ঠিক পিছন দিকে রিভলভার হোটেলের থেকে বেটার আর কি বা হতে পারে। বিশ্ববিখ্যাত ব্যান্ড বিটলস এর থিমে সাজানো 5 কামরার এই ছোট্ট হোটেলে 2 রাত্রি না কাটালে, ওদের রেস্টুরেন্টের অর্গানিক কফি এবং নাগা লাঞ্চ না খেলে, র্যাকে রাখা টিনটিনের বই পড়তে পড়তে জানলায় কখনো বৃষ্টি বা কখনো মেঘের আনাগোনা না দেখলে, কাঠের সিঁড়ি বেয়ে উঠে জন, জর্জ, পল এই সুপার কমফি রুমগুলোর বিছানায় বসে কাঞ্চনজঙ্ঘা না দেখলে দার্জিলিং ঘোরা কোথাও না কোথাও ইনকমপ্লিট থেকে যায়। So next time you want to seize your day at Darjeeling, remember to make your stay at Revolver. Till then, tata!